হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল সুনয়নাস রান্নাঘর। আমার আজকের রেসিপি রয়েছে পাবদা মাছ দিয়ে তৈরি একটি অসাধারণ রেসিপি, পাবদা মাছের দই শস্য পোস্ত রেসিপি। এটি করতে 10 থেকে 15 মিনিটের বেশি সময় লাগে না, অথচ গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো চলুন শুরু করা যাক আমার আজকের রেসিপিটি। আমি এখানে মাঝারি সাইজে পাবদা মাছ নিয়েছি 6 পিস। এরপর আমি পাবদা মাছগুলোকে ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। আমি এবার লবণ দিচ্ছি। এরপর আমি দিচ্ছি হলুদ। ভালো করে পাবদা মাছগুলোকে এখন আমি মেখে নেব লবণ হলুদ দিয়ে। এরপর আমি দেব 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা আমি এর জন্যই দিলাম যে কোনো আঁশবিহীন মাছ ভাজার সময় ফাটে, তাই তেল মাখিয়ে নিলে মাছগুলো ফাটবে না। এরপর নিচ্ছি আমি 1 টেবিল চামচ সর্ষে আর 2 টেবিল চামচ পোস্ত, কালা সর্ষে নিয়েছি আমি, আর নিচ্ছি নুন। এরপর ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন পেস্টটা হয়ে গেছে। কড়াইটা আমি ভালো করে গরম করব। তারপর 5 টেবিল চামচ সর্ষে তেল দেব। রান্নাটা আমি সর্ষে তেলে করছি। এরপর আলতো করে আমি পাবদা মাছ ছেড়ে দেব। কড়াই গরম না হলে মাছ ছেড়ে দিলে কিন্তু মাছ কড়াইতে লেগে যেতে পারে। এরপর আমি একটু উল্টে নেব। এক পাশ 1 মিনিট ভেজে নিয়েছি, আরেক পাশটা 1 মিনিট ভেজে নেব। দেখুন ভেজে নিয়েছি। পাবদা মাছ বেশি ভাজার প্রয়োজন পড়ে না। এই মাছগুলো ভীষণ সেনসিটিভ হয়। ওই ভাজা মাছের কড়াইতেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দেব সর্ষে পোস্ত পেস্ট। এরপর একটু 1 মিনিটের মতন কষিয়ে নেব। মিডিয়াম আঁচে কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দেব 1/2 টেবিল চামচ হলুদ গুঁড়ো। তারপর আমি দিয়ে দেব 1/2 টেবিল চামচ নুন। যেহেতু সর্ষে পোস্ততে নুন দিয়েছি, তাই আমি এখানে কম দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নুন দেবেন। এরপর দিয়ে দিচ্ছি 4টে চিরানো লঙ্কা। এরপর দেব অল্প পরিমাণে চিনি। মশলাগুলোকে একটু কষিয়ে নিয়ে 1/2 কাপ জল দিচ্ছি। জল দেওয়ার পর আরও 1 মিনিট কষিয়ে নেব। এরপর আমি ফাটিয়ে রাখা টক দই দিয়ে দিচ্ছি। 3 টেবিল চামচ আমি টক দই দেব। আঁচটা আমি মিডিয়াম রাখবো। এরপর আলতো করে ছেড়ে দেব মাছগুলোকে। চার মিনিটের মতন ঝোলের মধ্যে মাছগুলো ফুটবে। 4 থেকে 5 মিনিট। নামানোর আগে ধনেপাতা ছড়িয়ে দেব। মাছ রেডি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ।